স্মরণকালের ভয়াবহ বন্যার সাক্ষী হল ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার দূরবর্তী শহর কিম্বার্লির অধিবাসীরা। রাজ্যের রাজধানী পার্থ থেকে প্রায় ৩,০০০ কিলোমিটার দূরে মরুভূমি বেষ্টিত শহরটি মূলত খরাপ্রবণ। প্রচণ্ড গরমে সৃষ্ট সাইক্লোন এলির প্রভাবে গত কয়েকদিনে ফিটসরয় নদী তীরবর্তী অঞ্চলে প্রবল বৃষ্টিপাত হয়, আর গত দুদিনে পানি ঢালু শহরের দিকে নেমে এলে বন্যায় ডুবে যায় নিম্নাঞ্চল। জনসংখ্যা কম হলেও কিম্বার্লি আমেরিকার ক্যালিফোর্নিয়ার সমান আয়তনের। বন্যায় এখন পর্যন্ত ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও কোনো মৃত্যুর সংবাদ পাওয়া যায়নি। শহরতলি বন্যার পানিতে তলিয়ে গেছে, রাস্তাঘাট ডুবে গেছে, কোথাও কোথাও ব্রিজ ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। গত কয়েকদিনে অনেকটা সুপেয় পানি, খাবার ও বিদ্যুৎবিহীন দিন পার করছে নাগরিকেরা। শহরটি অস্ট্রেলিয়ার মূল শহর থেকে অনেক দূরে হওয়ায় এখানে বাংলাদেশি প্রবাসীরা থাকে না বলে জানা গেছে। কিম্বার্লি অঞ্চলে যে রেকর্ড বিধ্বংসী বন্যা হয়েছে তা প্রত্যক্ষ করতে প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবেনিজি পশ্চিম অস্ট্রেলিয়ায় পৌঁছেছেন। তিনি পশ্চিম অস্ট্রেলিয়ার প্রিমিয়ার মার্ক ম্যাকগোয়ানের সাথে যোগ দেবেন। প্রধানমন্ত্রী একটি যৌথ দুর্যোগ ত্রাণ প্যাকেজ ঘোষণা করবেন বলে আশা করা যাচ্ছে। ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার ইমার্জেন্সি সার্ভিস মিনিস্টার স্টিফেন ডওসন জানান, পরিস্থিতি ছবির চেয়েও ভয়াবহ। এমন ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ এর আগে দেখেনি সেখানের অধিবাসীরা। তাই এই দুর্ভোগে নিজেদের নিরাপদে রাখার চেষ্টা করে যাচ্ছে নাগরিকেরা। প্রতিনিয়ত পরিস্থিতি বদলে যাচ্ছে, তবে সরকার উদ্ধার কার্যক্রম জোরদার সহ সব ধরনের সহায়তা করার চেষ্টা করে যাচ্ছে। মূলত অস্ট্রেলিয়া বিশাল একটি দেশ হওয়ায় এখানে কোথাও প্রবল বন্যা হলেও সেই রাজ্য ছাড়া অন্যান্য বড় শহরের উপর তার খুব বেশি নেতিবাচক প্রভাব পড়ে না। এস এম আমিনুল রুবেল, সময় সংবাদ, অস্ট্রেলিয়া।